ব্লগ করতে গিয়ে প্রথমেই বেরিয়ে দেখি রাস্তায় এক হাঁটু জল। দেন স্টার্ট। তো গাইস, ওয়েলকাম টু নিউ ব্লগ। আপনারা দেখছেন পরিমাল ব্লগ। তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, এয়ারক্রাফট মিউজিয়াম। সেখানে কিছু ব্লগ বানাবো। আর তখন হয়তো আপনারা পেজের থাম্বনেল আর হেডলাইন দেখে বুঝেই গেছেন কোথায় যাচ্ছি। তাও বলে দিলাম, এয়ারক্রাফট মিউজিয়াম, নিউ টাউন। চলো এবার বাকি যেতে যেতে কথা হবে। আমাদের জার্নি শুরু হলো, এই বাসটাতেই যাবো আপাতত নিউ টাউন। আমি যাচ্ছি সল্টলেক থেকে নিউ টাউন যাচ্ছি। বাস এখন পুরো ফাঁকা। তো আমরা এখন ওই নিউ বিশ্ব বাংলা গেটের কাছে একটু মজা করলাম, কিছু রিলস বানালাম। রিলসগুলো ছাড়বো ইনস্টাগ্রামে, দেখতে হবে সবাই। তখন চলেই এসেছি এয়ারক্রাফট মিউজিয়াম। রাস্তার উপরেই আছে এয়ারক্রাফট মিউজিয়াম। এই রাস্তাটা এবার পার হবো। তো আমি এখন এই এয়ারক্রাফট মিউজিয়ামের বাইরেই আছি। এইখানেই আছে এয়ারক্রাফট মিউজিয়াম। এই হচ্ছে তার গেট, এন্ট্রান্স। চলুন এবারে ভেতরে ঢোকা যাক, দেখা যাক। এয়ারক্রাফট মিউজিয়ামের গেট, এখানে টিকিট কাউন্টার, টিকিট কাটা হবে। দেখা যাক কত কি নেই টিকিট। আচ্ছা, আমাদের টিকিট, দুটো টিকিট কেটেছি, 60 টাকা 30 টাকা করে টিকিট পার হেড। চলুন এবারে এন্ট্রান্স করা যাক, কাকার কাছে যাই। টিকিটটা আবার ভেতরে লাগবে না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এক্সিটটা বাদিকে। ওকে, এই হচ্ছে সেই এন্ট্রান্স। ওফ, সামনে কি সুন্দর ফুলের গাছ রয়েছে। এটা কি ফুল বলে জানি না, ভুলে গেছি। লাইটটা বড্ড কম। তো এইবারে সেই জায়গাটা দেখাই। এই হচ্ছে সেই এয়ারক্রাফট মিউজিয়াম। একটা এয়ারপ্লেন আছে, রাস্তাটা সেই জায়গাটা পুরোটা দেখাই। এই গেট দিয়ে এলাম, এখানে একটা হোটেলও আছে আই থিঙ্ক। এই সেই এয়ারক্রাফট মিউজিয়ামের মেন জেট। বাচ্চাদের অনেক খেলার ইয়ে রয়েছে, এই দড়ি ধরে সবাই উপরে উঠছে, চেষ্টা করছে। এখানে খেলছে এখন বাচ্চারা এখানে। বাচ্চাদের খেলার জায়গা প্রচুর। ভেতরে যাওয়ার পালা, ভেতরে যাবো এটা প্লেনটার। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে কি আছে না আছে এবারে দেখাবো তোমাদের।
কি ভেতরে ভিডিও করবেন না ফটো তুলবেন? ফটো তোলা যাবে না? চলো ভেতরে ফটো আর ভিডিও কোনোটাই এলাম নেই, এখানে স্টপ। ভেতরে ঢুকলাম কিন্তু সেরকম যা যা দেখলাম আর একজনের সাথে কথা বললাম যে এখানকার মানে কি বলবো জাহাজেরই একজন স্টাফ, তো উনি যেটা বললেন এটা পুরোপুরি যেটা একটা অরিজিনাল জাহাজে হওয়া মানে যা যা জিনিস থাকে সেই সব জিনিসপত্রই রয়েছে, বিভিন্ন রকম মিসাইল টিসাইল সব কিছুই রয়েছে। তো জাহাজের ভেতর তো কিছু ভিডিও করতে পারলাম না, কারণ ওখানে বারণ ছিল, তাও একটা করেছিলাম। যাই হোক, পুরোটাই একটা অরিজিনাল জাহাজের মতোই একদম ভেতরটা। এবারে এই এয়ারক্রাফট মিউজিয়াম থেকে বেরোচ্ছি, বাইরের দিকে যাই। যাই হোক, পুরোপুরি দেখালাম যে এয়ারক্রাফট মিউজিয়ামে কী আছে। অ্যাকচুয়ালি ভেতরটা দেখাতে পারিনি, ভেতরে অ্যালাউ ছিল না ক্যামেরা, তো সেই জন্য ভেতরটা তো দেখাতে পারিনি। বাইরে যা যা আছে সব কিছুই দেখালাম। আর এর লোকেশনটা নিউ টাউনে অ্যাকচুয়ালি, আর গুগল ম্যাপে লিখলেই বুঝতে পেরে যাবেন যে এয়ারক্রাফট মিউজিয়াম, লোকেশন দেখিয়েই দেবে। এখানে যদি কেউ আপাতত আসতে চাও তো এখানে আসতে পারো, জায়গাটা মোটামুটি খুবই ভালো। আর এই জাহাজটার ভেতরে পুরোপুরি অরিজিনালি যা যা জাহাজের ভেতরে যা যা জিনিস থাকে, একটা ফাইটার জেটে বা একটা এনআই প্লেনটাই কী বলে, তো তার মধ্যে অনেক কিছুই আছে। সেই মিসাইল টিসাইল, মিসাইলও ফেক কিনা যায় না, অরিজিনালও হতে পারে, বাট আছে, অনেক কিছুই আছে এখানে। যেভাবে মানে পাইলট প্লেন চালায় সেই অনুযায়ী ভেতরে পুরো সেট আপ বানানো রয়েছে, পুরো এরকম মানে পুতুল বানানো রয়েছে ভেতরে, সব কিছুই রয়েছে। সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা প্লিজ সব বন্ধুদের সাথে শেয়ার করো বা ফ্যামিলির সাথে শেয়ার করো, আর লাইক অবশ্যই মাস্ট লাইক। ওকে, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।